सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI पावर्ड पर्सनल म्यूजिक टीचर फ्रॉम सारेगामा। কি গাইবো? বেহাগ? আচ্ছা। না, বসন্ত গাই। यमन बेहाग जदि ना হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। কথার ফুলে সুরের ভ্রমর, যেথায় মিলন সুখে হাসে, সেই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। চোখের দেখা যাক ফুরিয়ে, ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। চোখের দেখা যাক ফুরিয়ে, ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। ভালোবাসাই শিখেছে মন, তাই তো শুধুই ভালোবাসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। সেদিন আপনার অত রাত্রে মাঝিপাড়া যাওয়া কিন্তু ঠিক হয়নি রাজাবাবু। সেদিন রাস্তায় যেতে যেতে যদি আমার মরে যাওয়ার মতো অবস্থা হতো ডাক্তার, আমাকে যেতেই হতো। ওরা যে আমার প্রজা, আমার ছেলের মতো। রাজাবাবু, রানীমা আসছে। আসতে বলো। এসো ইন্দু। আচ্ছা ডাক্তারবাবু, আমি ভাবছিলাম কলকাতা থেকে কোনো নামকরা ডাক্তার এনে ওকে পরীক্ষা করালে কিরকম হয়। সেটা আমি ভেবে রেখেছি, দেখি না 2-4 দিন। আচ্ছা ডাক্তার, আমি লক্ষ্য করেছি ওই তুমি কি যেন একটা ইনজেকশন আমাকে দাও না, ওটা নেবার পরেই আমি কিরকম দুর্বল হয়ে পড়ি, আমার শরীরটা কিরকম অবশ হয়ে যায়। ওটা দিয়ে আপনার গল ব্লাডার পেনটা কমাবার জন্য। না, ব্যথাটা যখন না থাকে তখন যে ইনজেকশনটা দাও, তাতে কিরকম ঝিমিয়ে পড়ি হচ্ছে বলো তো। ওই ইনজেকশনটা দিই যাতে ব্যথাটা না বাড়তে পারে, আর আপনার পেটের ঘাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখি নাইট একটু রাখি। আচ্ছা ডাক্তারবাবু, ওকে নিয়ে আমরা কলকাতা চলে যাই না? তাহলে সবসময় বড় ডাক্তার কাছে পাবো। আরো 2-4 দিন দেখি না কেন?
ট্রেন জার্নিতে রাজবাবুর কষ্ট হতে পারে, এখন যা অসুস্থ শরীর। না না না, আমার তেমন কিছু হয়নি, তোমরা একেবারে হইচই লাগিয়ে দিয়েছো। জানো ডাক্তার, আগে এইরকম ব্যথা নিয়ে আমার ঠাকুরদা 50 বছর বেঁচেছিলেন, আর বাবা বেঁচেছিলেন 30 বছর। আরে বাবা, মদ্যপান টদ্যপান করলে এরকম একটা জিনিসটি হবে বই কি? কে ম্যানেজার? এসো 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 এসো। কি ব্যাপার? আগে এই কটা একটু সই করে দিতে হবে। কি এগুলো কি? ওই কোর্ট থেকে উচ্ছেদের নোটিশ দিয়েছিল, আপনি সেগুলো মকুব করেছেন, তার দলিল। আর হাসপাতাল করবার জন্য যে খাস জমিটা আপনি দান করেছেন, তার দলিলটা আছে। আমি এখন যাই রাজু, চলে জানি। এই হাসপাতালটা আগে যত শিগগির বলো শেষ করে ফেলে ম্যানেজার, ঠিক বলছো? এই সামনে কলেরা বসন্তের দিন আসছে, সব গরু ছাগলের মতো মরবে। আমি ভাবছি যে আমি আর দুটো হাসপাতাল তৈরি করাবো। কথাটা মনে থাকবে তো? নিশ্চয়ই। কোথায় করবো? এখান থেকে শুরু করুন। সব ঠিক আছে তো? আগে রানী তো রাজাবাবুকে কলকাতা নিয়ে যেতে চান। আপনার ব্যাপারে আপনি বুঝুন। শোন, রাত্রে আসিস একবার, কথা আছে বুঝলি? শোনো, আমার একটা কথা আছে, তোমাকে কিন্তু রাখতে হবে। নিশ্চয়ই রাখবো, বলো কি কথা? আমি বাপের বাড়ি যাব, তুমি আমার সব ব্যবস্থা করে দাও। কি হলো, কথা বলছো না যে? তুমি কিন্তু আমার কথা দিয়েছো, তোমাকে রাখতে হবে। সে তো কথা না শুনে দিয়েছি। কি এটা? ওগো বেশি দাম বলো কার, ওই চন্দ্রমুখ না এই চন্দ্রহার, ওই চন্দ্রমুখ না এই চন্দ্রহার। কিভাবে তুলনা করি, কাকে ছেড়ে কাকে ধরি, বলো কিভাবে তুলনা করি, কাকে ছেড়ে কাকে ধরি। বুঝিতে চেয়েও বুঝিতে পারি না, কে কার অহংকার, ওই চন্দ্রমুখ না এই চন্দ্রহার। সে রাত পড়ে কি মনে, সেদিন বাসর কোণে, ওগো সে রাত পড়ে কি মনে, সেদিন বাসর কোণে। এই মুখ দেখে বলেছি তোমায়, বুঝেছ কি আমি কার, ওই চন্দ্রমুখ না এই চন্দ্রহার। কিন্তু এই মাসটা আমাদের বিয়ের তারিখ, কিন্তু শাস্ত্রে বলেছে ওই দিনটা স্বামী স্ত্রীতে একসঙ্গে থাকতে হয়। প্রতিবারই তুমি ওই এক কথা বলো, আর প্রতিবারই ওই রাত্রিটা তুমি নাচ ঘরে কাটাও। না না না, এবারে তা হবে না, তুমি দেখে নিও, এবারে ঠিক তোমার কাছে থাকবো। বাইরে থেকে বাইজিরা যেমন 2-4 দিনের জন্য তোমার নাচ ঘরে আসে, তোমার কাছে আমার প্রয়োজনও ঠিক ওই রকম, বছরে 2-4 দিন। এ কথা কি জানে ইন্দু, জোছনাকে বুকে ধরে, ভালোবাসে তাকে সিন্ধু, সে কথা কি জানে ইন্দু। যেখানে যখনই থাকি, ওই মুখ ধরে রাখি, আমি যেন পদ্ম পাতায় একটি শিশির বিন্দু, সে কথা কি জানে ইন্দু। না না, ওসব মন ভুলানো কথায় আমি ভুলছি না, আমি যাব। তুমি আমায় কথা দিয়েছো, ব্যবস্থা করে দাও। হিন্দু, হিন্দু, তুমি চলে গেলে আমি আরো অসুস্থ হয়ে পড়বো। আমার হয়তো ভালো করে খাওয়াই হবে না, ঘুমই হবে না।
না শোনো, তোমার সঙ্গে কতদিন দেখা হয় না, কথাও হয় না, কিন্তু এই যে রোজ দুপুরে তুমি আমার সামনে বসে আমায় খাওয়াও, তুমি জানো না ইন্দু, এই যে কি তৃপ্তি। আমার মাও ঠিক এমনি করে আমার সামনে বসে আমায় খাওয়াতেন। হ্যাঁ রাজাবাবু, যোগজীবন বাবুরা সব বাইরে অপেক্ষা করছেন, দাবার ছক সাজাবো? ব্যাটার মাথায় মারবে এক চট টেনে, হনুমান বাদর গাধা কোথাকার। দেখছি ইন্দুর সঙ্গে কথা বলছি, দাবার ছক সাজাবো, যাবো না, কারোর সঙ্গে দেখা হবে না। চরণ, তুমি ওদের আসতে বলো। যে আগে রানীমা। শোনো, তুমিও একটা কথা জেনে রাখো, তোমার রোজ একবার করে দেখতে না পেলে আমিও কোথাও গিয়ে শান্তি পাবো না। রাজাবাবু, আমরা এসে গেছি। আরে যোগজীবন, তোমাদের কোন রকম কাণ্ডজ্ঞান নেই। কেন এত দেরি করে গেল? আমি তো প্রায় 2 ঘন্টা পরে বসে আছি। 2 ঘন্টা বসে আছো? আর চরণ উল্লুকটা আমাকে এখন খবর দিল। তোমাদের সকালের জল খাবারটা সব সুন্দর করে পাঠিয়েছিলেন, কাশির চমচম, আমাদের গাজরের হালুয়া, বেড়া, সীতা। তাহলে ওই দুপুরের খাবারটা এখন খেয়েছো? আজকে মায়ের মন্দিরে গোটা কয়েক বেশ ভালো পাঁঠা পড়ে। কি খবর রাজাবাবু? পদ্মা ভাই আসতে রাজি হলেন না। কেন? টাকা কম বলেছিলেন? না রাজাবাবু, মুজরাতে উনি জানেন তার চেয়ে অনেক টাকা বেশি বলেছিলাম। তাহলে আসতে রাজি হলো না কেন? আগে আমি পৌঁছবার আগে 2500-এর জমিদারের লোকেরা ওনাকে অগ্রিম বায়না করে গেছেন। তা আগে বা পরে তো একবার আসতে পারতো। আগে কলকাতায় বায়না আছে, 2500 থেকে ফিরে নিজের দেশে মানে আগ্রায় চলে যাবেন। রাজাবাবু, আমি সব রকম ভাবে রাজি করাবার চেষ্টা করেছি। আমার নাম করেছিলে? আগে হ্যাঁ হুজুর। ঠিক আছে ঠিক আছে, আমিও দেখছি এই নাচনেওয়ালির পায়ের জোর কত। নিতাই! হুজুর, পদ্মাবাই 2500 জমিদার বাড়িতে মুজরো করতে যাবে না, পারবি তো? পদ্মাবাই তো মেয়ে ছেলে হুজুর, আপনার হুকুম পেলে তুলে নিয়ে আসতে পারি। দেখা যাবে কেরামতি। কই যোগজীবন, চাল দাও। আগে শুরুটা আপনি করুন। হ্যাঁ, রাজহাত দিয়েই শুরু হোক। আমি? আচ্ছা, এই নাও। পালকি দেখে যায় দরকার আছে রে সারা। পালকি দেখে আছে? হ্যাঁ, বল সালা কি আছে? আগে হুজুর পদ্মামাই। পদ্মামাই? ঠিক আছে, তুই পালকি চল আমার সাথে। কোন সালা যদি বেঈমানি করেছিস তো সালা মাথা ভাঙবো। চল তুই পালকি। রাজাবাবু, রানীমা আসছেন। আসতে বলো। অত ফুলের সাজ পাঠিয়েছো কেন? ফুল ফুল সাজতে লাগে, পুজোয় লাগে, লাগে মালা গেথে নিতে, লাগে জন্মদিনে ফুল সজ্জায়, লাগে মৃত দেহ সাজিয়ে দিতে। হায় কত রসিক দেখো ভগবান, নেই ভুল তাতে। ফুলের সৃষ্টি করেছিলেন তাই তো নিজের হাতে, কত রসিক দেখো ভগবান। ফুল সাজতে লাগে, পুজোয় লাগে, লাগে মালা গেথে নিতে, লাগে জন্মদিনে ফুল সজ্জায়, লাগে মৃত দেহ সাজিয়ে দিতে। হায় কত রসিক দেখো ভগবান। হয় না বাগান খালি, শুধু বদলে যে যায় মালি। হয় না বাগান খালি, শুধু বদলে যে যায় মালি। ফুলের মতো অমুক তোমার, সে তো আমার চিরকালি। হায় কত রসিক দেখো ভগবান, কত রসিক দেখো ভগবান। কিন্তু আজ তুমি সাজবে, খুব সুন্দর করে সাজবে। কেন? আর জানো না কি তিথি? এই মা,
আজ আমাদের বিয়ে তিথি। বয়সের সঙ্গে সঙ্গে তুমি দিন দিন ছেলে মানুষ হয়ে যাচ্ছ। ভালোবাসার কোনো বয়স নেই ইন্দু। আর জানো তো, ফুলের সঙ্গে ভালোবাসার খুব একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আর তুমি তো জানো ইন্দু যে ফুল আমি ভীষণ ভালোবাসি। এই বেড়াতে যাবে? চলো না, বেরিয়ে আসি। এই সন্ধ্যেবেলায়? আর চলো না, কতদিন তোমাকে নিয়ে বেড়াতে যায়নি। চলো চলো, মজা হবে বেশ। চলো চলো, গাড়ি বের করতে বলো, আমি এখন বেরোবো। আমায় কিন্তু একটু সময় দিতে হবে। কেন? বাড়ি সাজবো না। रानी जी का हुक्म, बंदा तैयार। না না, এই বিয়ে হবে না। বিয়ে না হলে একটা কচি মেয়ে সর্বনাশ হয়ে যাবে। দেখুন, সোনা দানা যা কম পড়েছে, আমি সব দিয়ে দেবো। বিশ্বাস করুন, জানেন তো আমি গরিব গেরস্ত। গরিব গেরস্ত? হ্যাঁ, গরিব গেরস্ত যদি আমার ঘরে মেয়ের বিয়ে দেবার ইচ্ছে হয়েছিল কেন? পামন হয়ে চাঁদে হাত। আমি কোনো কথা শুনতে চাই না। লিস্টি অনুযায়ী সোনা দানা বাসনপত্র আমার সব চাই। বাবা, এই বাবা, বাবা, আমরা আমার হুকুম ছাড়া এক পাও কোথায় যাবি না। না বাবা, বসুন বাবু। মেয়েটার জীবনটা নষ্ট হতে দেবেন না, আপনি একটু দয়া করুন। না, আমি বলছিলাম কি, বৈকুণ্ঠ আপনার ঘন ঘন মিটিয়ে দেবে। একটু শান্ত হন। শান্ত মশাই, বৈকুণ্ঠকে জোচ্চ কি বলে? জোচ্চ। আপনার তো পায়ে পাচ্ছি রায় মশাই। দেখুন, সোনা দানা যা কম পড়েছে আমি সব দিয়ে দেবো। আপনি বিশ্বাস করুন, আমি জোগাড় করে উঠতে পারিনি। ওসব ছেদো কথায় আমি বলছি না। আমার পাওনা গণ্ড সমস্ত আমাকে মিটিয়ে দিন। আমার কথায়, আমি প্রজরায়, আমার কথা বাগে গরুতে এক ঘাটে জল খায়, সমস্ত দৃষ্টিগণ্ড মিটিয়ে দিন। তবে আমার ছেলে বিয়ে ফিরতে গিয়ে বসবে। বৈকুণ্ঠ সে আমাকে আগে ওই যার ভাইজির বিয়েতে আপনি সমস্ত টাকা দিয়েছিলেন। বিয়েতে টাকা দিয়েছিলাম, ঝামেলা মিটে গেছে। আমাকে আবার যেন যেতে ফেতে বলো না। আগে বিয়ে বাড়িতে যেতে আপনাকে আমি বলছি না, তবে এখনই খবর পেলাম রতনের বিয়েতে গোলমাল হচ্ছে। গোলমাল? আগে হ্যাঁ। কিসের? আগে ওই দেনা পাওনা নিয়ে। কি বলছে? বরের বাবা বর উঠিয়ে নিয়ে যেতে চাইছে। রতনের সঙ্গে নাকি ছেলের বিয়ে দেবে না। রতনের সঙ্গে ছেলের বিয়ে দেবে না? আগে হ্যাঁ। এত বড় আসপর্দা! পালোয়ান, আমার চাবুক নিয়ে আয়, আর বরপক্ষে সব কটাকে বেঁধে রাখ। দেখি কার ঘাড়ে কটা মাথা আছে বিয়ে আটকায়। আপনি যা হুকুম করে আমি তাই করবো। তুমি কে? আমি বরের বাবা। ও, তুমি বরের বাবা? তা বরের বাবা হয়েছে বলে কি সাপের 5 পা দেখেছো? তোমাদের সব কটাকে আমি জ্যান্ত পুঁতে রাখবো এখানে। এত বড় সাহস তোমার যে আমারই খাস মনের মধ্যে ঢুকে একটা কচি মেয়ে সব বনাশ করতে এসেছো আমি বেঁচে থাকতে? বিয়ে হবে। তুমি না বললেও হবে। দরকার পড়লে তোমাকে আর একটা বিয়ে দিতে হবে। কে আছে? এই তো আমি হুজুর। লগ্ন চলছে? হ্যাঁ হুজুর। বিয়ে সব ব্যবস্থা করো। রতন মনে বিয়ে দেখে তবে আমি যাবো। যা। বৈকুণ্ঠ, আগে হুজুর। এই বরযাত্রীরা সব পেট ভরে খেয়েছে তো? আগে হ্যাঁ রাজি বাবু, আমরা সবাই পেট ভরে খেয়েছি। আয়োজনের কোনো ত্রুটি নেই, ভারী সুন্দর রান্না হয়েছে। বাহ বাহ, তোমরা তো বেশ বৈষয়িক লোক দেখছি। হ্যাঁ, বেশ ভুরি ভোজনটি সেরে তারপর গোলমালটি বাঁধিয়েছো। আগে করলে যদি খাওয়াটা ফাঁকি পড়ে যায়। বৈকুণ্ঠ, এই গোলমালটা বাঁধলো কি নিয়ে বলো তো? আগে বিয়েতে যে সোনার গয়না আমি দেবো বলেছিলাম, সবটা আমি দিতে পারিনি। ঠিক আছে ঠিক আছে, যেটুকু দিতে পারোনি তার ডবল কাল সকালে রাজবাড়ি থেকে এনে একে দিয়ে দেবে। আমি কিচ্ছু দরকার নেই তো, লক্ষ্মী বউ ঘরে নিয়ে যাচ্ছি, এটি আমরা খুশি। এই কথাটা যেন মনে থাকে, ভবিষ্যতে যদি কোনোদিন শুনি যে রতন মনে শ্বশুরবাড়ির দিকে কষ্ট পাচ্ছে, তাহলে কান দুটি তোমার খুব সুচ করে কেটে দেবো। খুব সাবধান, কান বলে কথা। ছেলের বিয়ে দিতে ঝামেলা করছো। আজ কি তিথি জানো না? না, আজ আমাদের বিয়ে তিথি। হ্যাঁ রে কাজল। আগে রানীমা। তুই রাজাবাবু কোথায় রে? রাজাবাবু একটু আগে পালোয়ানকে সঙ্গে নিয়ে বেরিয়ে গেছে। ইন্দু, ও ইন্দু, তোমার কাছে আমি একটা অনুরোধ করবো, তুমি আমায় যত কষ্টই দাও না কেন, আমি তোমায় কিছু বলবো না।
শুধু সবার সামনে আমার মাথাটা কেট করে দিও। আচ্ছা ইন্দু, তুমি বলো, আমি গেলে যদি একটা মেয়ের বিয়ে হয়, সুখী হয়, আমি যাবো না? নিশ্চয়ই যাবে। তুমি সবার কথা ভাববে, সবার জন্য করবে, শুধু একজনকে পাচ্ছি। ইন্দু, ইন্দু, আজকে রাতটায় ঝগড়া করতে নেই। আমি কোথায় ঝগড়া করলাম? আমি তো ঝগড়া করিনি, আমি শুধু নিজের দুঃখের কথা বলেছি। বেশ তো, পরে একদিন বলো, সব শুনবো। কিন্তু কিন্তু আজ এই হাতটা আমি তোমাকে নিজের হাতে পরিয়ে দিই। না। কেন? আগে তুমি বলো, এটা পড়লে আমার সব দুঃখ জ্বালা জুড়বে? আমি তো বুঝতে পারছি না ইন্দু, যে তোমার কিসের দুঃখ, কিসের জ্বালা। তুমি কোনোদিন বুঝতে পারবে না, বোঝার মন তোমার নেই। দাও, পড়িয়ে দাও। রাজাবাবু, কি? নিতাই সর্দার নিচে অপেক্ষা করছে, বলছে ভীষণ জরুরি দরকার। না না, এখন কাল সময় দেখা হবে না, বলে দাও গিয়ে। বাহ, কিন্তু তোমার যে কি সুন্দর দেখাচ্ছে না। আচ্ছা, আমি তোমার কাছে কি দোষ করেছি বলো তো? তুমি আমার কাছে কখনো আসো না, কেবল আমায় ভুলে থাকো। পূজা কি গো থেমে যায়, দেবতা দেখিনি বলে, অতি যদি দূরে থাকে, সিথি কি সিঁদুর ভোলে। পূজা কি গো থেমে যায়, মনেতে যার ছবি আঁকা, যায় কি তাকে ভুলে থাকা, মনে কি আড়াল পড়ে, চোখেরই আড়াল হলে। পূজা কি গো থেমে যায়, দেবতা দেখিনি বলে। হ্যাঁ গো, বলেন গো। আমার একদিন অনেক গান শোনাবে। শোনাবো ইন্দু, শোনাবো, আজই শোনাবো, আজ সারা রাত জেগে তোমার গান শোনাবো। বিলাসী, কপলা, কোথায় থাকিস তোরা? শোন, আজকে তোদের রাজাবাবু এখানে থাকবে, তোরা সব খেয়ে দিয়ে শুয়ে পড়, আমি তোদের দরকার হলে ডাকবো। এই যে ইন্দু, আচ্ছা তখন ইয়ে কি বললো বলো তো, ওই বিলাসী কে যেন অপেক্ষা করছে বললো? নিতাই সর্দার। ও, নিতাই এসে গেছে, তাহলে আমি আসছি। ভালোবাসার আগুন জ্বালা, ঝাড়বাতিটা নিভিয়ে দাও, চোখের থেকে বিজলি ছোড়ো, ওড়নাটাকে সরিয়ে নাও। ভালোবাসার আগুন জ্বালা, ভালোবাসার আগুন জ্বালা, ওই ঝাড়বাতিটা নিভিয়ে দাও, চোখের থেকে বিজলি ছোড়ো, ওড়নাটাকে সরিয়ে নাও। ভালোবাসার আগুন জ্বালা, ওই ঝাড়বাতিটা নিভিয়ে দাও, চোখের থেকে বিজলি ছোড়ো, ওড়নাটাকে সরিয়ে নাও। ভালোবাসার আগুন জ্বালাও, ভালোবাসার আগুন জ্বালাও। রূপেরই ওই রোশনি তোমার সব কিছু আজ পুড়িয়ে যাক, কাহিনীটা শেষ না করে জীবনটা নয় ফুরিয়ে যাক। আজ সময়টাকে
কয়েদ খানায় বন্দি কেন করতে যাও? চোখের থেকে বিজলি ছোড়ো, ওড়নাটাকে সরিয়ে নাও, ভালোবাসার আগুন জ্বালাও, ভালোবাসার আগুন জ্বালাও। দুটি চোখের বিষ পেয়ালায় মরণ খেলা করছে ওই, তুফান তুলে পায়ের নুপুর পরদুনে বল ধরছে ওই। ওই আজ পাখিটার মতোই কি আজ ঝড়ের মুখে উড়তে চাও? চোখের থেকে বিজলি ছোড়ো, ওড়নাটাকে সরিয়ে নাও, ভালোবাসার আগুন জ্বালাও, ওই ঝাড়বাতিটা নিভিয়ে দাও। চোখের থেকে বিজলি ছোড়ো, ওড়নাটাকে সরিয়ে নাও, ভালোবাসার আগুন জ্বালাও, ভালোবাসার আগুন জ্বালাও। কি আপনি? আমি তো আপনাকে ডাকিনি। আপনি মেয়ের ওষুধ দিয়ে এক্ষুনি চলে যান। আপনার এই মানসিক উত্তেজনার জন্য হাট দুর্বল হয়ে আছে। এই অবস্থায় আমি তো আপনাকে ঘুমের ওষুধ দিতে পারি না। দিতে আপনাকে হবেই। ডাক্তার, আমি ঘুমোতে চাই ডাক্তার, আমি শুধু ঘুমোতে চাই। আমি সব কিছু ভুলে ঘুমোতে চাই। ওই নাচ আর গানের আওয়াজ আমার কানে যেন আর না আসে। আর যদি থাকে, আমায় এমন ওষুধ দিন যে ওষুধে আমার ঘুম আর কোনদিন ভাঙবে না। এই অবস্থায় আমি আপনাকে ঘুমের ওষুধ দিতে পারি না। ডাক্তার, আমার ভীষণ যন্ত্রণা, আমার মাথায় যন্ত্রণা, আমার বুকে যন্ত্রণা। ডাক্তার ডাক্তার, আমি আপনাকে বোঝাতে পারছি না। আজকে অন্তত আজকে রাত্রে আপনি আমার ঘুমোতে দিন। অন্তত আজকে রাত্রে আমাকে ঘুমোতে দিন ডাক্তার। ডাক্তার, ঠিক আছে, একটা ওষুধ দিচ্ছি, ঘুম হবে, যন্ত্রণা কমবে। ডাক্তার, এ আমাকে কি ওষুধ দিলেন? শরীরে জ্বালা তো কমলো না। কই, আমার ঘুম তো আসছে না। আসবে। বড্ড গরম, বড্ড গরম, বড্ড গরম। আচ্ছা ডাক্তার, আমি নাচ শিখলে ওদের মতো নাচতে পারতাম। নিশ্চয়ই পারতেন। আচ্ছা, আপনি তো পুরুষ, আমি দেখতে খারাপ? বলুন না, দেখতে খারাপ? আপনি যে কত সুন্দর আপনি নিজেই জানেন না। আমরা সৌন্দর্যের ভক্ত। না না, সব বাজে কথা, সব মিথ্যে কথা। আমি কারোর কথা বিশ্বাস করি না। আমি ভীষণ খারাপ দেখতে। অন্যের কথা যাই না, তবে আমার চোখে আপনার মতো মেয়ের জীবনে দেখি। ডাক্তার, আমার কি ওষুধ দিলেন ডাক্তার? আমার যে কিচ্ছু ভালো লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না। আপনার কি অসুবিধা হচ্ছে বলুন তো? জানি না, আমি জানি না আমার কি হচ্ছে, আমি জানি না।
কোকিল কালো কন্যা, তোমার ভ্রমর কালো আঁখি আমার নয়ন পটে ওই রূপেরই ছবি এঁকে রাখি। ও কোকিল কালো কন্যা। আহা সাঙন রাতের সখী তুমি, রূপ ধরে কি এলে, আমার হৃদয় ময়ূর পাখা দিল মেলে। আহা সাঙন রাতের সখী তুমি, রূপ ধরে কি এলে, আমার হৃদয় ময়ূর পাখা দিল মেলে। আর বিভোর হয়ে রয়েছে মোর চোখের চাতক পাখি। ও কোকিল কালো কন্যা, তোমার ভ্রমর কালো আঁখি আমার নয়ন পটে ওই রূপেরই ছবি এঁকে রাখি। ও কোকিল কালো কন্যা। তোমার কালো রূপের ঝিলমরি করে যে ঝিলমিল, তোমার কালো রূপের ঝিলমরি করে যে ঝিলমিল। তুমি যেন আধেক ফোঁটা পদ্ম কলিনী। আহা মন যে আমার কথা বলে, তোমার মনের সাথে শুধু একটুখানি হাসির ইশারাতে। আহা মন যে আমার কথা বলে, তোমার মনের সাথে শুধু একটুখানি হাসির ইশারাতে। আর সবার চেয়ে মিষ্টি যে নাম, সেই নামে যে ডাকি। ও কোকিল কালো কন্যা, তোমার ভ্রমর কালো আঁখি আমার নয়ন পটে ওই রূপেরই ছবি এঁকে রাখি। ও কোকিল কালো কন্যা। যে কদিন আকাশ জুড়ে দল বেঁধে যায় হাঁস, যে কদিন শিমুল তলায় দাঁড়ায় ফাগুন মাস, সে কদিন দূরকে কাছে চেয়েও যা খুশি তাই নিয়ে গান গেয়েও। পলাশের পাতায় ঢাকা পড়ে যে কদিন সূর্য ওঠে ভোরে, পলাশের পাতায় ঢাকা পড়ে যে কদিন সূর্য ওঠে ভোরে। সোনার ঝরলে গায়ে চমকে ওঠে ঘাস, সে কদিন দূরকে কাছে চেয়েও যা খুশি তাই নিয়ে গান গেয়েও। নিয়মের মন কটা দিন সর্বনাশের ঝোঁকে, ধুলো দিক সব নিষেধের পলখারা চোখে। খেয়ালের পক্ষীরা যে চড়ে বাধা ছক দাওনা বদল করে, খেয়ালের পক্ষীরা যে চড়ে
বাধা ছক দাও না বদল করে, এ কদিন ভুলেই থেকো সকল বিশ্বাস, সে কদিন দূরকে কাছে চেয়েও, যা খুশি তাই নিয়ে গান গেয়েও, যে কদিন আকাশ জুড়ে দল বেঁধে যায় হাঁস, যে কদিন শিমুল তলায় দাঁড়ায় এখনই কেন যাবে চলে, এখনই কেন যাবে চলে, সজনী ধনী এখনই কেন যাবে চলে। এখনো ফুল জাগেনি, বনে পাখি ডাকেনি, শিহরণ লাগেনি ঘাসে ঘাসে বনতলে, এখনই কেন যাবে চলে। এখনো নিশারো নিশা রয়েছে মনেতে মেশা, এখনো নিশারো নিশা রয়েছে মনেতে মেশা, পুরে নিজে অভিলাষা মিছে ভাষা কলরোলে, মিছে ভাষা কলরোলে, এখনই কেন যাবে চলে, সজনী রবি এখনই কেন যাবে চলে। জীবনে পরমক্ষণ আসে না সে অনুক্ষণ, ধ্রুব তারা অনয়ন দেখো মন নভ তলে, দেখো মন নভ তলে, এখনই কেন যাবে চলে, এখনই কেন যাবে চলে, সজনী ধনী সজনী ধনী সজনী ধনী, এখনই কেন যাবে চলে, এখনই কেন যাবে চলে, এখনই কেন যাবে চলে, এখনই যাবে চলে, এখনই কেন, এখনই কেন, এখনই কেন। সাঙ্গনো রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে, সাঙ্গনো রাতে যদি স্মরণে আসে মোরে,
বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে সাঙন রাতে যদি ভুলিও স্মৃতি মম নিশিথ স্বপ্ন সম ভুলিও স্মৃতি মম নিশিথ স্বপ্ন সম আঁচলের গাথা মালা ফেলিও পথ পরে বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে সাঙন রাতে যদি ঝরিবে পুবালিবাই গণ দূর বনে রহিবে চাহি তুমি একলা বাতায়নে বিরহী কুহুকে গাহিবে নিপোষাকে যমুনা নদী পারে শুনিবে কে যেন ডাকে বিরহী কুহুকে গাইবে নিপোষাকে যমুনা নদী পারে শুনিবে কে যেন ডাকে বিজলি দীপ শিখা খুঁজিবে তোমায় প্রিয়া দুহাতে ঢেকো আঁকি যদি গো জল ভরে বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে সাঙন রাতে যদি স্মরণে আসে মোরে বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে সাঙন রাতে যদি ব্রহ্মার কমণ্ডলে ছিলে ধরায় নামিয়া আসিলে ত্রিলোকের মুক্তি বাড়ি বহিয়া তোমারি শরীরে ব্রহ্মার কমণ্ডলে ছিলে ধরায় নামিয়া আসিলে ত্রিলোকের মুক্তি বাড়ি বহিয়া তোমারি শরীরে নম পতিত ধারিণী গঙ্গা নম কলুষ বিনাশিনী গঙ্গা নম উচ্ছল জল তরঙ্গা নম পতিত ধারিণী গঙ্গা বিষ্ণু শ্রীচরণ হতে কৃপাময়ী করুণার স্রোতে মহেশ্বরের জটা ধুয়ে তুমি ঝরিলে মা কল্যাণ দায়িনী গঙ্গা নম পতিত ধারিণী গঙ্গা নম কলুষ বিনাশিনী গঙ্গা নম উচ্ছল জল তরঙ্গা নম পতিত ধারিণী গঙ্গা দেবী সুরেশ্বরী মাগ তোমার মহিমা আমি বুঝি না গো
শুধু জানি ভগবতী তুমি আসিলে মা, ত্রিভুবন তারিণী গঙ্গা। ব্রহ্মার কমণ্ডলে ছিলে, ধরায় নামিয়া আসিলে, ত্রিলোকের মুক্তি বাড়ি বহিয়া তোমারি শরীরে। নম পতিত তারিণী গঙ্গা, নম কলুষ বিনাশিনী গঙ্গা, নম